কে বাটা ফেলাই নিয়ে আসলাম একটা বাটা ফেলাই। অনেকেই ঘরে বসে অনেকে সমস্যার সমাধান করতে পারে না। আজকে ভিডিওটা দেখলে সবাই ঘরে বসেই সমস্যার সমাধান করতে পারবেন। সমস্যা হলো দেখতে পারতেছেন না, মানে কাপড় যাইতে পারছে না, কাপড় খেলেই উপর নিচে ফেলাইতেছে। চলেন সমস্যাটা কি দেখা যাক। আমরা আগে চাপটা খুলে নিব সুবিধার ক্ষেত্রে দেখানোর জন্য। শ্যাডোটা খুলে নিব, শ্যাডোর টাইমিংটা দেখবো, শ্যাডোর টাইম ঠিক আছে কিনা। আচ্ছা থাকেন না দেখতে পাচ্ছেন আমাদের যে সুই আছে নিডলটা যে আপনার আই পয়েন্ট যেটা বলে আর কি, আপনার একদম নিচে ডাউন পজিশন আছে, এটা আপনার থাকবে উপর পজিশন। আমি আপনার দেখা দেবো আজকে। নিডলটা অনেক ডাউন হয়ে গেছে, যার কারণে সুতোটা মুভিং করতে পারে না। এটা পজিশন আপনার নিডলের যে পজিশনটা এই পর্যন্ত থাকবে। যারা কেউ যদি নাও বুঝেন, তারপরে যদি না বুঝেন, এই যে আপনার শ্যাটেলটা আছে, শ্যাটেল লাগাবেন। আগে লাগানোর পর শ্যাটেলের যে নিচে একদম আপনার দেখতে পাচ্ছেন দুইটা ঘাটের নিচে যে সুইটা নামতেছে, ঘাটের বরাবর সুইটা থাকবে। সুই মানে নিচে থাকবে না, মাথার নিচে দেখা যাবে না, ঘাটের বরাবর আপনার শুয়ে যে নিচের আপনার টিপটা আছে, মাথাটা একদম আখের যে মাথাটা বরাবর থাকবে আপনার শ্যাটেলের বরাবর। এখানে বরাবর করে নাটটা টাইট করে দেবো। দেখতে পাচ্ছেন টাইমিং বরাবর আছে। এখন আমার শ্যাডোলটা একটু শ্যাডোলটা একটু করে নেব। অবশ্যই শ্যাডোলটা যদি কেউ ধার থাকে বা থাকে, অবশ্যই 0 নম্বর পেপার এই পেপার নাম্বারটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেপার নাম্বার P600। আরেকটা পাওয়া যায় আপনার 391 কি 92। অবশ্যই এরকম বারিক পেপার নিয়ে, মানে একদম জিরো পেপার, যেটাকে একদম জিরো বলা যায়, একদম জিরো পেপারতে সুন্দর করে সেটাটা আমরা একটু ব্লক করে দেবো, যাতে ধার না থাকে। স্মুথলি একদম কোনো ধার থাকবে না, একটু মানে হাতের মধ্যে যাতে না বাজে এরকমভাবে সুন্দর মতো শালটাকে ব্লক করে দিতে হবে। আর অবশ্যই শ্যাডোলের মাথাটা ফলো করতে হবে, শ্যাডোলের মাথাটা ঠিক আছে কিনা। আমাদের যে শ্যাডোলের মাথা, এটা চলবে, এটা চালানো যাবে। মাথা একটু হয়ে গেছে, তারপর এটা চালানো যাবে, এটা সমস্যা নেই। তারপর আমাদের যে এটাও একটু ব্লক করে দেবো পেপার দিয়ে। সব জায়গায় যেখানে আপনার একটু হাত লাগানোর পর দেখবেন, যেখানে আপনার হাতে বাজে বা আপনার হাতে একটু ডাউট লাগবে, সেখানে আপনি একটু পেপার দিয়ে সুন্দর করে একটু এটা করে দিতে পারেন, যাতে এটা ধার যেন না থাকে। যারা ভিডিওটা দেখতেছেন ভাইয়ারা, অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে নেক্সটে নতুন নতুন সমস্যা আপনাদের কাছে নিয়ে আসতে পারি। বমিষ্টা লাগিয়ে নেব। আরেকটা সমস্যা দেখতে পাচ্ছেন, আমাদের ফিডডক, মানে অনেকে দাঁত বলি, যেটা দাঁতটা অনেক উপরে দেখতে পাচ্ছেন, দাঁতটা অনেক উপরে, ওই ডিউরেশন হতো দেখতে পাচ্ছেন। নিচের জন্য ডাউন পজিশন হয়ে যায়, দাঁত আমার হাতে বাজবে না,
হাতে বাঁধবে না, প্লেটের থেকে আপনার 1 মিলি নিচে থাকবে, 1 কি 1.5 মিলি নিচে থাকবে, ডাউন পজিশন থাকবে। আর ডাইভ দিয়ে এটা রেডি করে দেবো। এখানে নাট আছে, নাটটা ইউজ করলেই আমি একটু ডাউন করে দেবো। বা এই জায়গায় আপনার ড্রাইভারটা লাগাই করতে পারেন। আমাদের ডাউন হয়ে গেছে পজিশন, নাটটা টাইট করে দিব। দেখা যাক, দেখতে পাচ্ছেন আমাদের এখন বরাবর ডাউন হয়ে গেছে। ফিডব্যাকটা পজিশন এরকম থাকবে। চলুন এবার মেশিনে যে প্রেসার ফিটটা এটা লাগানো যাক। আগে সুইয়ের সুতাটা উঠাবো, নিডলের ববিন সুতাটা। দেখতে পাচ্ছেন সুতাটা 1 ইঞ্চি উঠে গেছে। যেহেতু উঠবে না 1 ইঞ্চি সুতো উঠে যাবে। নাটটা হালকা প্রেসার দিয়ে টাইট করে দেবো। সুতাটা লুজ, এটা আমরা টাইট করে নিলাম সুতাটা, ঠিক আছে। ববিন সুতার অবশ্যই চেক দিবেন, বেশি দিন টাইট না হয়, পরিমাপ মতো থাকবে। এটা সুতাটা অনেক টাইট, যার কারণে এটা সুতাটা আপনার আটকে যায়। দেখতে পাচ্ছেন সিলাই বরাবর আছে আমাদের। দেখতে পাচ্ছেন সিলাই বরাবর আছে। সমস্যাটা বেশি সমস্যা না, কিন্তু আমরা যারা না বুঝি অনেক সময় লাগা ফেলাই, যারা ঘরে বসে অনেকে টেলারিং কাম করেন তাদের জন্য ভিডিওটা করার কারণ। ভিডিওটা দেখে যদি মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আপনার নিশ্চয়ই সমস্যাটা সমাধান করে ফেলতে পারবেন। ভিডিও যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।